আয় এখানে আয়, এখানে আয়। এটা কি করলে এটা? এই যে এগুলো, এই যে এখানে কি করলি এটা এখনই? এখানে আয়, আয় আয়, এটা দেবো, আয় আয় আয়। এগুলো কি করেছিস আগে বল। দাঁড়া, আয় এখানে আয়, আয়, হ্যাঁ আয়, আয় আয় এখানে আয়, আয় এখানে আয়। এগুলো কি করেছিস? হুম, কি করেছিস? চুপ করে শুয়ে পড়লি, মনে করছিস একদম খুব ভালো হয়ে গেছিস নাকি? এই কি বললাম আমি, ওটা কি করেছিস? কি করেছিস? চুপ করে শুয়ে পড়া হচ্ছে, মনে হচ্ছে কিছুই জানে না।